ইস্কিপ সারা ধরনের মেশিন দেওয়া এটা কোনো মাল ধরে আইডিয়াল দেবে আর এখানে রোজ কাটার জন্য 20 টাকার কথা বলবেন ওটা আইডিয়াল দেওয়া আইডিয়াল দেবে ডিজাইন দিলে দুটো এক করে দেবো বড় জি আসছি এটা ধরে ভিডিওটা কর Lo que
বাবু বাবু এই যে তুমি 31-এ একটাই বসেছো আর একটা বসে না কেন 11-তে? ওইটা তো 30 বসবা, দুইটা থাকলে দুইটাতেই বসবা, ঠিক আছে? আচ্ছা এটা ওই প্রথম আমাকে মাসুম ভাই এভাবে বলছিল যে না, ওইটা তো কোনো কিছু এই বলে এখন আমার সাথে এটা যোগাযোগ করে দিবে। জি জি স্যার। এই জন্য আমি ব্লক চেক দিচ্ছি, দেখছো? আর ম্যানপাওয়ার যে দিবে না, এই যে হাসান দেয়নি, হাসানের কাছে নিয়ে আসো, নিয়ে এসে আবার চেক দিয়ে বসে দাও। হাসান ভাই একটা বসাইছি স্যার, উনি বলছে গতদিন একটা সেম কোনো চেঞ্জ নেই। আচ্ছা ঠিক আছে। এই তুমি 25-এ কি করছো এটা? 90 কেন? 71 স্যার। এখানে 25-72, ঠিক আছে? তোমাদের কি এই মাসে স্যালারি পাবো না? এক মাস হচ্ছে? কতদিন হচ্ছে? আমার তো স্যার 10 দিন হচ্ছে। 2 দিন। মনে হয়। দেখলাম যে শীত কমছে। এই ইমরান, ওই একই আছে 288? ওকে, ঠিক আছে। ভিডিও কি কয় মিনিট ছিল তো? 5.5 মিনিট স্যার। আরে বাস। এ সাইদ, লাইন ওয়াইজ ম্যান কবে বলো? সকাল 8:30 ফোন দিবা? ইয়েস। আরে কি তো তোমার কি সিম নাই, নষ্ট হয়ে গেছে? কেন শেষ কেন? এগুলো ঠিক নাই তো তোমরা তো এগুলো আওয়াজ তুলো না, আওয়াজ না তুলে তো কাজ হবে না কেন? এগুলো আওয়াজ না তুললে কাজ হবে না, ঠিক আছে? করা লাগবে তো এগুলা, সব এগুলা তো বলো।
এখন এই শুক্রবারে তো আমার আবার কাজ আছে বুঝছো, এই শুক্রবারে তো আমি আসতে পারবো না, শুক্রবারে আমাকে আবার যাইতে হবে, বাড়ি যাইতে হবে বুঝছো? শুক্রবারে খবর নিও তো আবিবের সাথে কি বলে। হ্যাঁ শুক্রবার যাই হোক, আমি এবার থাকবো না নে। শুক্রবার প্রোগ্রাম 57 নম্বর লাইনে কি সেটেল করতেছো? আচ্ছা ঠিক। ঠিক আছে, অন আছে নাকি এখন? অন আছে না না, তো বোঝা যায় না। ভিতরে আর কাজ আছে এখানে? আবার